আমি তো খালি ভাবি এরা সিরিয়ালে চান্স পায় না কেন। কিছু কিছু মানুষ রয়েছে জানো তো, যারা অন্যকে কষ্ট পেতে দেখে খুশি হয়, আনন্দ পায়। এ কাঁদুনি মাসি, নাটক ছাড়, আসল কথা যায়। আমার বয়ফ্রেন্ড আমার আইফোনটাকে ভেঙে দেয়, আর তার সাথে সাথে আমার ঠোঁটেও এমন ভাবে মারে যে আমার ঠোঁটটা এক জায়গাটা পুরো ফুলে ওঠে। হানিমুনে ঢং করতে গিয়ে যদি হেগে ফেলিস, মেরে তো ঘটি বাঁকাবেই। বাই দ্য ওয়ে, কাঁদুনি মাসি এসব কথা আমাদের বলছিস কেন? ফোনটা ভেঙে গেছে, ফোনটা ভেঙে দিয়েছে সৌরভ, আর এটা সারাতে 30-40 হাজার টাকা এখন খরচা। তোমাদের থেকে আমি টাকা পয়সা কিছু চাইছি না। তুই চেয়ে তো দেখ, বিশ্বাস কর পাবলিক গালে হেগে দেবে। ও তাহলে কাঁদুনি মাসির কান্নার রহস্য এটা। बंद करो हाथ जोड़ के मैं